তো ওয়েলকাম ভিউয়ার্স, আপনারা টিউন করে আছেন আব্দুর রহমান ইউটিউব চ্যানেল। আমি আব্দুর রহমান আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকে কিন্তু খুবই দুর্দান্ত করে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ইমোর 4টি অসাধারণ ও আকর্ষণীয় সেটিংসের সাথে পরিচয় করিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি বেশি লম্বা করব না, মাত্র কয়েক মিনিটের একটি ভিডিও দেখেই কিন্তু আপনি ইমোর অসাধারণ 4টি সেটিংসের সাথে পরিচিত হতে পারবেন। তো তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট যে সেটিংসটি করব সেটি হচ্ছে যে আপনাকে কেউ যদি ইমোতে কল দেয়, নর্মালি যে রিংটোনটা বাজে এই রিংটোনটা ছাড়াও কিন্তু আপনি অসংখ্য রিংটোন দিয়ে দিতে পারবেন। আপনার ইচ্ছা মতো যে কোনো একটি রিংটোন আপনি দিয়ে দিতে পারবেন। হয়তো বা আপনার বর্তমানে যে রিংটোনটি বাজে ইমোতে কেউ কল দিলে এই রিংটোনটি আপনার আর ভালো লাগে না, বা আপনি চাচ্ছেন যে এর পরিবর্তে অন্য একটি রিংটোন দেওয়ার জন্য। তো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। তো অ্যাট ফার্স্ট আপনাকে চলে যেতে হবে ইমোর মধ্যে। তো আমি ইমোর মধ্যে চলে গেলাম। তো ইমোর মধ্যে চলে যাওয়ার পর বন্ধুরা, আপনারা এইখানে দেখতে পাবেন যে প্লাস নামের একটি আইকন আছে। তো অবশ্যই প্লাস নামের আইকনের মধ্যে ক্লিক করে দেবেন। তো প্লাস নামের আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এইখানে মোর বলে একটি অপশান আছে। তো এই মোরের মধ্যে চলে যাবেন। তো আমি মোরের মধ্যে চলে গেলাম। মোরের মধ্যে চলে যাওয়ার পর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা সেটিংস বলে একটি অপশান দেখতে পাচ্ছেন। অবশ্যই এই সেটিংসের মধ্যে চলে যাবেন। তো সেটিংসের মধ্যে চলে যাওয়ার পর বন্ধুরা, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশানস বলে একটি অপশান আছে। এই নোটিফিকেশানের মধ্যে ক্লিক করে দিবেন। নোটিফিকেশানের মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে কল সেটিংস বলে একটি অপশান আছে। অবশ্যই এই কল সেটিংসের মধ্যে ক্লিক করে দিবেন। কল সেটিংসের মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশান টিউন বলে একটি অপশান আছে। এই নোটিফিকেশান টিউনের মধ্যে ক্লিক করে দিবেন। তো নোটিফিকেশান টিউনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এইখানে নর্মালি যে টিউনটা বাজে এটা কিন্তু এই টিউনটা আমাদের কিন্তু ইমোতে যদি কেউ কল দেয় নর্মালি এই টিউনটা বাজে। তো আপনি কিন্তু এইখান থেকে অসংখ্য টিউন দেখতে পাবেন। তো এইখান থেকে আপনি যেই টিউনটি আপনার পছন্দ হয়, যে টিউনটি আপনার ভালো লাগে, অবশ্যই ওই টিউনটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো বন্ধুরা, এইখানে আমি এই টিউনটি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর আপনারা অবশ্যই এখানে ওকেতে ক্লিক করে দিবেন। আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, তারপরে যে সেটিংসটি করতে হবে সেই সেটিংসটি কিন্তু এইখানে আছে। তো এইখানে যে ভাইব্রেট বলে একটি অপশান আছে। আপনার মোবাইলে যদি কেউ কল দেয় বা ইমোতে কল দেয়, আপনার মোবাইলটি কিন্তু হয়তো বা কাঁপে, আপনার ভাইব্রেট হয়, আপনার মোবাইলটি ভাইব্রেট হয়। কেউ যদি আপনাকে কল দেয়, আপনি যদি চান যে আপনি ভাইব্রেট দিয়ে দিবেন, তাহলে এইখান থেকে দিয়ে দিতে পারবেন। এই অপশানটি অন করে দিলেই কিন্তু আপনার ফোনে যদি কেউ কল দেয়, আপনার ফোনটি কাঁপবে, ভাইব্রেট হবে। আর আপনি যদি চান যে ভাইব্রেট আপনার বিরক্ত লাগে, আপনার কাছে অসুবিধা মনে হয়, তাহলে কিন্তু আপনি এইখান থেকে ভাইব্রেট অপশানটি অফ করে দিতে পারবেন। অফ করে দিলে কিন্তু কেউ যদি আপনাকে কল দেয়, তাহলে কিন্তু আপনার ফোনটি ভাইব্রেট হবে না, কাঁপবে না। তো বন্ধুরা, তৃতীয় সেটিংসটি কিন্তু আপনি এইখান থেকেই করতে পারবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কলার টিউন বলে একটি অপশান আছে, কলার টিউন। তো এই অপশানটি এই সেটিংসটির কাজ আপনাদেরকে একটু বলে দিই। কেউ যদি আপনাকে ইমোতে কল দেয়, তাহলে কিন্তু ওই ব্যক্তি আপনি এইখান থেকে যেই টিউনটি সেট করে দিবেন, ওই টিউনটি কিন্তু ওই ব্যক্তি শুনতে পাবে। তো ওই ব্যক্তি শোনার পর কিন্তু নিশ্চয়ই অবাক হয়ে যাবে যে আপনি এই টিউনটি বা কীভাবে সেট করলেন, বা এই সেটিংসটি আপনি কিভাবে করলেন। তো বন্ধুরা, এই সেটিংসটি করতে হলে আপনাকে অবশ্যই এই কলার টিউনের মধ্যে চলে যেতে হবে। তো আমি এখানে কলার টিউনের মধ্যে চলে গেলাম। তো এইখানে চলে যাওয়ার পর এখান থেকে আপনি যে টিউনটি সেট করে দেন, এই টিউনটি কিন্তু আপনাকে যে ব্যক্তি কল দিবে ওই ব্যক্তি শুনতে পাবে। তো এইখানে অসংখ্য অগণিত টিউন আছে বন্ধুরা। তো এইখানে আপনার যেই টিউনটি ভালো লাগে, যেই টিউনটি আপনার পছন্দ হয়, ওই টিউনটি কিন্তু আপনি সেট করে দিবেন। সেট করে দিলেই কিন্তু যে ব্যক্তি আপনাকে কল দিবে ওই ব্যক্তি শুনতে পাবে। তো বন্ধুরা, এইখানে কিন্তু অসাধারণ একটি টিউন রয়েছে। তো বন্ধুরা, এইখানে কিন্তু অসাধারণ একটি টিউন রয়েছে। ওই টিউনটি হচ্ছে যে এইটা কিন্তু আসলে একটা বাঁশির সুর, ঠিক আছে? এইটা কিন্তু একটা বাঁশির সুর। এই টিউনটি শুনলে কিন্তু যে কারোর হৃদয়টা গলে যেতে পারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইখান থেকে এই সেটিংসটি করে দিতে পারেন। তো এই সেটিংসটি করার পর আপনারা কিন্তু এইখানে ব্যাক বাটনের মধ্যে ক্লিক করবেন। ব্যাক বাটনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এমন একটি অপশান চলে আসবে। তো এমন একটি অপশান চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যান্সেল, তারপর শেয়ার। তো আপনি অবশ্যই শেয়ারের মধ্যে ক্লিক করে দিবেন। শেয়ারের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু বন্ধুরা সেট হয়ে যাবে আপনার এই টিউনটি। তো
তো বন্ধুরা চতুর্থ সেটিংসটি করতে হলে আপনাকে অবশ্যই ব্যাক বাটনের মধ্যে ক্লিক করে দিতে হবে। ব্যাক বাটনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা এইখানে দেখতে পাবেন যে চ্যাট বলে একটি অপশান আছে, এই চ্যাট, অবশ্যই চ্যাটের মধ্যে ক্লিক করে দিবেন। তো চ্যাটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যে নোটিফিকেশান টিউন। তো বন্ধুরা আপনাকে যদি ইমোতে কেউ মেসেজ করে, মেসেজটার টিউনটা কিন্তু আপনি অনেকভাবে দিয়ে দিতে পারবেন। আপনি এখান থেকে যেই টিউনটা আপনার পছন্দ হয় ওই টিউনটাই কিন্তু দিয়ে দিতে পারবেন নোটিফিকেশানের মধ্যে। তো বন্ধুরা আমরা অবশ্যই নোটিফিকেশান টিউনের মধ্যে চলে যাব। নোটিফিকেশান টিউনের মধ্যে চলে যাওয়ার পর বন্ধুরা আপনারা কিন্তু এখানে অসংখ্য অগণিত টিউন পেয়ে যাবেন। যেই টিউনটি আপনার মন চায় ওই টিউনটি কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন। তো আমরা কিন্তু নর্মালি এই টিউনটি দিয়ে থাকি। ইমোতে যদি আমাদের কেউ মেসেজ পাঠায় বা আমাদের কেউ স্টিকার পাঠায় তাহলে কিন্তু আমাদের নর্মালি এই টিউনটি বেজে ওঠে। তো আপনি কিন্তু এইখান থেকে যেই টিউনটি আপনার ভালো লাগে, যেই টিউনটি আপনার পছন্দ হয় ওই টিউনটি কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন। এখানে কিন্তু অনেক টিউন রয়েছে, ঠিক আছে, যেই টিউনটি আপনার মন চায় ওই টিউনটি দিয়ে দিতে পারেন। তো অবশ্যই টিউনটি সিলেক্ট করে আপনাকে এখানে ওকেতে ক্লিক করে দিতে হবে। ওকেতে ক্লিক করে দিলেই কিন্তু এই টিউনটি আপনার সেট হয়ে যাবে। কেউ ইমোতে আপনাকে মেসেজ করলে এই টিউনটি বেজে উঠবে। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।